আজকে আমি যাচ্ছি হচ্ছে দিল্লি ব্রহ্মপুত্র মেলে। তো এনজিপি থেকে 400 আজকে হচ্ছে 20-10-2023 আর আজকে আমি যাচ্ছি হচ্ছে দিল্লি ব্রহ্মপুত্র মেলে। তো আজকে ষষ্ঠী, তো রাস্তা খুব জাম, তো আমি ঘুরে আসলাম প্রধাননগর থেকে ভেনাস মোড় অবধি আসলাম এবং ভেনাস মোড় থেকে তারপর অন্য একটা অটো করে ঘুরে আমাকে নিয়ে আসলো। আর আমার এই ক্যামেরার মধ্যে প্রচুর ভিডিও ছিল, আমি ডিলিট করিনি, তার জন্য আমি রাস্তার ভিডিও করতে পারিনি। তো এতক্ষণে আমি ম্যানুয়ালি ডিলিট করলাম, ডিলিট করে এই মুহূর্তে এনজিপিতে আসলাম। আর এখন বাজে 22:38। তো এখন আমি স্টেশনের ভিতরে যাচ্ছি। একটু আগে অ্যানাউন্স করেছিল যে ব্রহ্মপুত্র মেল আসবে 3 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু ওদের কোনো টেকনিক্যাল প্রবলেমে এখন আবার অ্যানাউন্স করছে যে 3 নম্বরের পরিবর্তে 2 নম্বরে আসবে। তার জন্য আমি এখন 2 নম্বরে চলে আসলাম। এই WP530036-এ কিন্তু আজকে আমি দিল্লি যাচ্ছি। এই কামাখ্যা নতুন দিল্লি ব্রহ্মপুত্র মেলটা আসার কথা ছিল কিন্তু 11টার সময়, আর 11:10-এ এখান থেকে ছাড়ার কথা, কিন্তু ট্রেনটা কিন্তু আসলে এখন 11:21। এই হচ্ছে, এটা আমার কোচ ইকোনমি, এটা হচ্ছে M2, আর আমার এখানে রিজার্ভেশন আছে সাইড লোয়ার 15। এই ট্রেনে উঠলাম। May I have your attention please? 1, 5, 6, 5, 8. এই হচ্ছে আমার কোচ এবং সিট নাম্বার 15 M2। এনজিপি থেকে ট্রেন ছাড়লো 11:43-এ, অনেকটা লেট করেই ছাড়লো। এনজিপি থেকে ছাড়ার পরে এই ট্রেনের প্রথম স্টপেজ রয়েছে কিষানগঞ্জ, আর এনজিপি থেকে কিষানগঞ্জের দূরত্ব হচ্ছে 87 কিলোমিটার। যেহেতু ওই সময় অনেকটা রাত হয়ে যাবে, তো আমার পক্ষে ভিডিও করা সম্ভব হবে না। তো আপনাদের সাথে আমার দেখা হবে কাল সকালবেলা। এখনই জাস্ট ঘুম ভাঙলো, আর এখন বাজে 6:34, আর এখন আমাদের ট্রেন এসে দাঁড়ালো সাহিবগঞ্জে। এনজিপি থেকে 386 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো খালগাঁও স্টেশনে, আর এখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে 2 মিনিট। এনজিপি থেকে 416 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো ভাগলপুর জংশনে, আর এখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে 10 মিনিট। আর এই ট্রেন সম্পর্কে আপনাদের একটু সংক্ষেপে বলে রাখি, এই ট্রেনটি ফার্স্ট সার্ভিস চালু হয়েছিল 1974 সালের 26শে জানুয়ারি, প্রায় 49 বছর আগে। আর কারেন্টলি এই ট্রেনটা অপারেট করছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। এই ট্রেনটি প্রত্যেক দিন রাত 11:20 এনজিপি থেকে ছেড়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। আর এনজিপি থেকে দিল্লি যেতে এই ট্রেনের স্টপেজ রয়েছে 28টি, আর ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে 324টি। এটা হচ্ছে থার্ড এসি ইকোনমির ওয়াশরুম, রয়েছে একটা কোমোড, এখানে রয়েছে ফ্ল্যাশ বাটন, এখানে রয়েছে বেসিন, নিচে প্রেস করলে উপর দিয়ে জল আসবে, রয়েছে একটা সোপ ডিসপেন্সার, রয়েছে আরেকটা র্যাক। এনজিপি থেকে 440 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো সুলতানগঞ্জ, আর এখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে 2 মিনিট। সুলতানগঞ্জ এবং জামালপুর জংশনের মাঝেই কিন্তু এই রেল টানেলটি পড়বে। চারশো 69 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো জামালপুর স্টেশনে, আর এই স্টেশনে এই ট্রেনের স্টপেজ রয়েছে 10 মিনিট। এটা হচ্ছে থার্ড এসি ইকোনমির ইন্টেরিয়ার।
এনজিপি থেকে 491 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো অভয়পুর স্টেশনে। আর এখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে 2 মিনিট। এনজিপি থেকে 514 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো কিউল জংশনে। আর এখানে ট্রেনের স্টপেজ রয়েছে 5 মিনিট। এটা হচ্ছে 1 প্লেট 30 টাকা। পুরি তো কিউল জংশন থেকে এই খাবারটা নিলাম, খেতে কিন্তু বেশ ভালোই। খুবই ব্যস্ততম রেলপথ, কিছুক্ষণ পরপরই কিন্তু ট্রেন ক্রসিং হচ্ছে। এটা হচ্ছে থার্ড এসি ইকোনমির সিটিং পজিশন। এই যে এখানে রয়েছে 1টা 2টো আর এই 3টে বার্থ, এবং এই সাইডেও রয়েছে 1টা 2টো এবং 3টে, এবং এই সাইডে রয়েছে 1টা এবং এখানে একটা আপার। আর এটা রয়েছে এখানে একটা বটল হোল্ডার, এখানে রয়েছে একটা রিডিং লাইট। এই যে রিডিং লাইটটা জ্বলছে এবং এটাকে আমি বন্ধ করে দিলাম। এখানে এটা মোবাইল রাখার জন্য, এখানে রয়েছে চার্জার, এখানে রয়েছে হচ্ছে একটা গ্লাস। আর এই পুরো ইন্টেরিয়রটা হচ্ছে ক্রিম কালারের। এখানে একটা রয়েছে এরকম, যদি আপনাদের রোদ লাগে তো আপনারা ছেলেটাকে টেনে নামিয়ে নিতে পারেন। এইখানে যেটা উপরে ওঠার ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর, যেটা অন্যান্য ট্রেনে স্টিক থাকে, এখানে কিন্তু এই টাইপের আছে। এনজিপি থেকে 637 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো পাটনা জংশনে। আর এখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে 10 মিনিট। আর এরপরে আরও অনেক স্টেশন আসবে, বক্সার, আড়া এবং দিলদারবাগ। এগুলোতে হয়তো আমি আপনাদের দেখাতে পারবো না, কেন দুপুর হয়ে গেছে। এখন একটু রেস্টও করবো এবং খাবারও খাবো। তো আপনাদের সাথে আমার দেখা হবে দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যেটা আসবে বিকেল 4:30টার সময়। এনজিপি থেকে ওল্ড দিল্লি অবধি ট্রেন পথে দূরত্ব হচ্ছে 1632 কিলোমিটার। আর এই 1632 কিলোমিটার যেতে ব্রহ্মপুত্র মেল সময় নেয় প্রায় 29 ঘন্টা 15 মিনিট। আর এই ট্রেন কিন্তু ডেলি সার্ভিস রয়েছে। আর এই ট্রেনের সবকটা কোচই কিন্তু এলএচবি কোচ এবং রয়েছে লার্জ উইন্ডো। আর এই ট্রেনের এভারেজ স্পিড হচ্ছে প্রায় 55 কিলোমিটার। নর্থ ইস্ট সুপারফাস্ট এক্সপ্রেস 2023 সালের অক্টোবরে বিহারে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এনজিপি থেকে 791 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো দিলদার জাংশনে। আর এখানে এই ট্রেনের স্টপেজ রয়েছে 2 মিনিট। এনজিপি থেকে 849 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, যেটার আগের নাম ছিল হচ্ছে মোগলসরাই। এখান থেকে খিরা নিলাম, বাইরের থেকে যে শশাটা নিলাম কিন্তু সত্যি ভালো, 20 টাকা 1 প্লেট। এনজিপি থেকে 1003 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছলো প্রয়াগরাজ জংশনে। আর এখানে এই ট্রেনের স্টপেজ হচ্ছে 10 মিনিট। এই প্রয়াগরাজকে কিন্তু আগে এলাহাবাদ বলা হতো। আর এই ট্রেনে রয়েছে এসএলআর ভ্যান 1টা, জেনারেল কম্পার্টমেন্ট 2টো, লাগেজ ভ্যান 1টা এবং স্লিপার ক্লাস 4টা। আর এসি 3 টায়ার রয়েছে 8টা, এসি 2 টায়ার 2টো, আর একটা রয়েছে ফার্স্ট এসি। আর প্যান্ট্রি কার তো রয়েছে, আর থার্ড এসি ইকোনমি রয়েছে 2টো। আর এখন বাজে রাত্রি 12:10। আর এখন ট্রেন এসে পৌঁছলো কানপুর সেন্ট্রাল। এনজিপি থেকে এই কানপুর সেন্ট্রালের দূরত্ব প্রায় 1198 কিলোমিটার। আর এই স্টেশনে এই ট্রেনের স্টপেজ রয়েছে 5 মিনিট।
এনজিপি থেকে 1507 কিলোমিটার ক্রস করে আমাদের ট্রেন এসে পৌঁছলো আলিগড় জাংশনে। আর এখানে হচ্ছে এই ট্রেনের স্টপেজ 2 মিনিট। গাজিয়াবাদ স্টেশনে ঢোকার আগেই দেখা হয়ে গেল তেজাস রাজধানী এক্সপ্রেসের সাথে। আমার গাজিয়াবাদে নামার ছিল ভোর 4টার সময় এবং গাজিয়াবাদ থেকে আমার হরিদ্বারের ট্রেন ছিল যোগী এক্সপ্রেস 19031, যেটা সকাল 6টায় ছেড়ে দিত। কিন্তু এই ব্রহ্মপুত্র মেল প্রায় 3 ঘন্টা লেট করে যাচ্ছে। জানি না আমি আদৌ গাজিয়াবাদ থেকে ট্রেন পাবো কি পাবো না। এনজিপি থেকে 1613 কিলোমিটার ক্রস করে আমার ট্রেন এসে পৌঁছলো গাজিয়াবাদ। আর এখানে এই ট্রেনে আসার কথা ছিল 3টা 48-এ, আর 2 মিনিট এখানে হল্ট ছিল, মানে 3টা 50-এ ছাড়বে। কিন্তু সেই ট্রেন আসলো 7টা 43-এ লেট করে। আর আমার গাজিয়াবাদ থেকে অন্য ট্রেনের রিজার্ভেশন ছিল হরিদ্বার যাওয়ার যোগী এক্সপ্রেস, যেটা সকাল 6টায় ছাড়তো। কিন্তু সেই ট্রেনটা এই আধা ঘন্টা 1 ঘন্টা লেট করে 7টার সময় ছেড়ে দিয়েছে। এখন হয়তো আমাকে বাই রোড যেতে হবে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তীতে আপনাদের সাথে হরিদ্বারে গিয়ে দেখা হবে।